নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আজকে আমি একটি স্ন্যাক্স রেসিপি নিয়ে চলে এসেছি। সানডেতে এই স্ন্যাক্স বানালে সন্ধেটা জাস্ট জমে যাবে, বা এটা স্টার্টার আইটেম হিসেবেও আপনারা খেতে পারেন। তো চলুন জেনে নিই আজকে রেসিপির নাম। আজকে আমি বানাবো চিকেন ললিপপ আইসক্রিম। খুব ট্রেন্ডিং একটা ভিডিও, তো আমি ভাবলাম আজ এটা বানিয়েই ফেলি আমি। তো আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন আমি কিভাবে এই চিকেন ললিপপ আইসক্রিমটা বানাচ্ছি। আপনাদেরকে প্রথমে জানিয়ে দিই আমার এই চিকেন ললিপপ আইসক্রিম বানাতে কি কি লাগবে। তো চলুন, নিয়েছি 200 গ্রাম বোনলেস চিকেন। সেটা আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এর সাথে আছে নুন, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর নিয়েছি গোলমরিচের গুঁড়ো আর একটু গরম মশলা গুঁড়ো, আর আছে 1.5 টেবিল চামচের মতো পেঁয়াজ বাটা। পেঁয়াজটা আমি খুব মিহি করে বাটিনি। আর আছে 1/2 চামচের মতো আদা বাটা, আর আছে 1 চামচের মতো রসুন বাটা, আর নিয়েছি 3টে কাঁচা লঙ্কা, আমি খুব মিহি করে বাটিনি। আর আছে চিকেন ললিপপ আইসক্রিম বানানোর জন্য আইসক্রিমের কাঠি। আর নিয়েছি ব্রেড ক্রাম্বস। একটা ডিম আমি ফেটিয়ে নিয়েছি। এর সাথে লাগবে চিলি সস, টমেটো সস, সয়া সস, আর ভাজার জন্য সর্ষের তেল। তো চলুন প্রথমে মাংসটা আমি মাখিয়ে নিই। প্রথমে দিয়ে দেব বেটে রাখা চিকেনটা, এবার দিয়ে দেব পেঁয়াজটা। আপনারা চাইলে মিহি করেও পেঁয়াজটা কুচিয়ে নিতে পারেন। এবার দিয়ে দেব আদা বাটাটা, রসুন বাটাটা, কাঁচা লঙ্কা বাটাটা, পরিমাণ মতো নুন, পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো, 1 চিমটি হলুদ গুঁড়ো, 1 চিমটি গোলমরিচ গুঁড়ো, 1 চিমটি গরম মশলা গুঁড়ো, 1 চিমটি ধনে গুঁড়ো, আর 1 চিমটি জিরে গুঁড়ো দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। প্রথমে দিয়ে দেব 1/2 চামচ সয়া সস, আধ চামচ টমেটো সস, আর দিয়ে দেব 1/2 চামচ চিলি সস। দিয়ে আবারও ভালোভাবে মাখিয়ে নেব। এবার দিয়ে দেব 2 চামচের মতো ডিমের গোলাটা। সবশেষে দিয়ে দেব ব্রেড ক্রাম্বসগুলো। মাংসটা ভালোভাবে মাখা হয়ে গেছে। আমার এখানে 5 চামচ
ব্রেড ক্রাম্বস লেগেছে। এবার এতে একটু সর্ষের তেল দিয়ে দেব। 1 চামচের মতো সর্ষের তেল দিয়ে দিলাম। যেহেতু এটা বোনলেস সেহেতু এটা জুসটা কম থাকে। এই তেলটা দেওয়ার জন্য এই জুসিনেসটা আরও বেড়ে যাবে। এবার একটা আইসক্রিমের কাঠি নিয়ে এটা আমি আইসক্রিমের মতো গড়ে নেব। প্রথমে পেস্টটা এভাবে হাতে নেব। এভাবে আইসক্রিমের মতো প্রত্যেকটা রেডি করে নেব। প্রত্যেকটা চিকেন ললিপপ আইসক্রিম আমার রেডি হয়ে গেছে। এবার ডিমটাতে একটু নুন দিয়ে দেব, দিয়ে ভালোভাবে ফেটিয়ে নেব। প্রথমে আমি ডিমের গলায় ডুবিয়ে নেব। এবার ব্রেড ক্রাম্বসে দিয়ে দেব। ব্রেড ক্রাম্বসে আমি কোট করে নিয়েছি। এবার রেখে দেব। এইভাবেই সবগুলো করে নেব। সব চিকেন ললিপপ আইসক্রিমগুলো আমি ব্রেড ক্রাম্বসে কোট করে নিয়েছি। এবার তেলে ভাজবো। তেলটা আমি গরম করে নিয়েছি। চলুন এবার ভেজে নিই। সর্ষের তেল আমি দিয়ে দিলাম। তেলটা আমার গরম হয়ে গেছে। এবার একে একে চিকেন ললিপপ আইসক্রিমগুলো আমি ছেড়ে দেব। মিডিয়াম টু লো ফ্লেমে এটা আমাকে ফ্রাই করতে হবে, নইলে বিস্কুটের গুঁড়োগুলো বা ব্রেড ক্রাম্বসগুলো ছুঁয়ে যাবে আর ভিতরের মাংসটা সিদ্ধ হবে না। দুপাশটা উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নেব। ভাজা হয়ে গেছে। এবার আমি একটা প্লেটে তুলে নেব। এভাবে বাকিগুলো ভেজে নেব। তৈরি হয়ে গেল আমার চিকেন ললিপপ আইসক্রিম। রেসিপিটি কেমন লাগলো আপনারা করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটি, যাতে আরও এরকম ভালো ভালো রেসিপি আমি আপনাদের জন্য আনতে পারি, আর কমেন্ট করবেন। ধন্যবাদ।